যারা সিলিং ফ্যান মেরামত করা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে অসংখ্য সিলিং ফ্যানের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন এবং কিভাবে সিলিং ফ্যানগুলো মেরামত করতে হয় খুব সহজেই এবং চমৎকারভাবে দেখানো হয়েছে। আশা করি শিখতে পারবেন। তো সিলিং ফ্যানগুলো প্রথমে ডাউন রডটি খুলে মূল যে বডির সাথে 3টা নাট সংযোগ করা আছে, তো 3টা নাট ফ্ল্যাট স্ক্রু অথবা স্টার দিয়ে খুলে নেবেন। খুলে তারপর যে কয়েলের নিচে ব্যারিংটাতে গ্যাস ফাইটার দিয়ে হিট দিবেন। হিট দিলেই কিন্তু আপনার বডিটা খুলে যাবে। খোলার পরেই তারপর আপনারা কয়েলটা দেখে মেরামত করবেন অথবা কয়েলটা বেঁধে নেবেন। তো এভাবেই কিন্তু কয়েলগুলোর